ডাক দেন। পাগলেরা তখন সব লুটাইব। এই যে একটা ধরলাম, এটা খুব সুন্দর আসলে। খেরও খায় এগুলা। ছাগলে তো সাধারণত খের খায় না, কিন্তু বেড়াই খের খায়। অনেকে বলে বেড়ার মাংস নাকি স্বাস্থ্যকর। বেড়ার মাংস ভালো, ভালো বেড়ার মাংস ভালো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের জীবন ও জীবিকা এই চ্যানেলে আমরা আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই মনে প্রাণে ভালো আছেন। দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে অবস্থান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই এক রাশ প্রীতি এবং শুভেচ্ছা। সবার প্রতি ভালোবাসা জানিয়ে আজকে নতুন আমরা একটি ভিডিও শুরু করব। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদেরকে বিভিন্ন সময় গরুর খামার, মুরগির খামার, তারপরে হচ্ছে ছাগলের খামার, টার্কি মুরগির খামার, কোয়েল পাখির খামার, এগুলোর ভিডিও দেখিয়েছি। কিন্তু আজকে আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে ভেড়ার খামার। এই বিষয়টা আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে খুঁজে বেড়াই, কিন্তু কখনো ওরকমভাবে পাই নাই। তো আজকে আমি একটা জায়গাতে যাচ্ছিলাম, পথিমধ্যে দেখলাম যে হচ্ছে এক বয়স্ক মুরব্বী, প্রায় শতবর্ষী এক মুরব্বী, উনি হচ্ছে এই ভেড়াগুলোকে ঘাস খাওয়াইতেছিল। তো এই বিষয়টি দেখে আমার খুব ভালো লাগলো। তো আমি চিন্তা করলাম যে এই বিষয়টা ভিডিও ধারণ করি এবং আপনাদেরকে দেখাই। তো আমি মুরব্বীর সাথে কথা বলবো, প্লাস শুনবো যে উনি কত বছর যাবত এই ভেড়াগুলোকে লালন পালন করে এবং কীভাবে এগুলোকে উনি এগুলো লালন পালন করে থাকে, সে বিষয়টা ওনার মুখ থেকে শুনবো। মুরব্বী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপনার নাম? আজিজুর রহমান। আজিজুর রহমান। আপনার বয়স কত? 100 নেই, 5-6 কম আছে। আপনার বাসা কোথায়? এই যে বাস্তায় বাস্তা না? তো আপনার কতগুলো এই আছে, ভেড়া আছে? অন আছে 13টা। ডাক দেন। পাগলেরা তখন সব লুটাইব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ভেড়াগুলোকে উন্মুক্ত স্থানে ছেড়ে দিয়ে পালা হচ্ছে। এগুলো কোনো আবদ্ধভাবে না। এই যে এটা হচ্ছে একটা ইট ভাটা। ইট ভাটার এই মুহূর্তে এখন ভাটার কাজ চলতেছে না, তাই এখানে অনেক ঘাস হয়েছে, এই ঘাসগুলো এগুলো খাচ্ছে। তাই তো এই যে মুরব্বী এগুলোকে পুষ মানাইছে, মুরব্বীর ডাক এরা শুনে, মুরব্বীদেরকে আওয়াজ দিলে এগুলো এক জায়গায় সমবেত হয়। তো এখানে 13টি ভেড়া আছে। ভেড়াগুলো বড় ছোট মিলিয়ে কতগুলো বাচ্চা আছে, কতগুলো হচ্ছে বেশ বড় আকারেরও আছে। আমরা একটু কাছাকাছি যাওয়ার চেষ্টা করি, যেহেতু এগুলো খোলাভাবে ছেড়ে দিয়ে লালন পালন করতেছে, তাই এগুলো খুব বেশি কাছাকাছি যাওয়া যাইতেছে না, সরে যায়। মুরব্বী, কয়টা আছে এখানে? এখানে 13টা। তো এখানে পুরুষ কয়টা আর স্ত্রী কয়টা? পুরুষ আছে 5টা। পুরুষ 5টা আর স্ত্রী? 2, 3, 4, 5, 5টাই। বাচ্চা কয়টা? বাচ্চাই এই দুটো একটা। গুদে একটা বাচ্চা আছে। তাহলে পুরুষ 5টা আর স্ত্রী বাকিগুলা। এগুলোর দাম কেমন হয়? এই যে একটা ধরলাম, এটা খুব সুন্দর আসলে। এটার বয়স কত হয়েছে? এটা ওটা 6 মাস হয়েছে। এগুলো সাধারণত কি খায়? এই ভুসি খায়। বসি খায়? ভুসি খায়, করে খায়, খের খায়, আর চকে ঘাস। খেরও খায় এগুলা? ছাগলে তো সাধারণত খের খায় না, কিন্তু বেড়াই খের খায়। তাহলে আর একটু বসি টুসি দেওয়া লাগে। তো এগুলাকে মানে ঘাস খাওয়াইতে পারলেই ভালো। এগুলোর দুধ কেমন হয়? দুধ হয় না। দুধ হয় না? দুধে ওরা না দিলে আর বাচ্চায় দুধ খাই না। মানে যতটুকু দুধ হয় বাচ্চাই খায়? বাচ্চাই খায়, ওরে ওলা না দেওয়া যায় না। মানে ওগুলা দোহন করার কোনো সুযোগ নাই? দোহন করাইলে পরে বাচ্চায় দুধ ফুটিয়ে দেবে। এটার মোটামুটি বয়স কত হয়েছে? 6 মাস। এটা কয় কেজি হবে? 4-5 কেজির মতো। এগুলোর দাম কেমন হয়? এটার দাম হইব যে 4,000 মতো। 4,000 মতো দাম হবে। এগুলো তো বিক্রিও করেন? বিক্রি করি, আমি মাইকা বাচ্চা বিক্রি করি, আর খাসি সব জব করি। না, অনেকে শখ করে ভেড়া খুঁজে। হ্যাঁ, অনেকে বলে ভেড়ার মাংস নাকি স্বাস্থ্যকর। ভেড়ার মাংস ভালো। ভালো? ভেড়ার মাংস ভালো। প্রতিদিন একটা করে আমার জব করে আমার ছেলেরা। এই যে এইবার জব করছে 4 জাতেরা, এটা হচ্ছে 18 কেজি মাংস। আর এই যে
18 কেজি তাহলে তো বেশ অনেক। 17 নভেম্বর তো কোনো 4টা 17 নভেম্বর এবার 17 নভেম্বর ওদিন কি এতগুলো জব করবো? মানুষজন খাওয়াই। ও মানুষজন খাওয়া, আমরাও আসবো। আইসবা। আচ্ছা ঠিক আছে, মূলত হচ্ছে আপনি এই 4টা ভেড়া জবাই করবেন ওই দিন। হ্যাঁ 4টা, কোনো বছর 5টা 7টা। বাড়িতে কি উরস করেন নাকি? উরসে জবাই করবেন। তাহলে এই যেগুলো খুব দেখতে বেশ সুন্দর। আরেক রকম জাত আছে গারল, সেগুলো দেখতে কেমন হয়? হ্যাঁ ওগুলো সুন্দর, এগুলো নেজ বড়। নেজ বড়। দেখ এগুলো বেশ সুন্দর। তাই তো এটা একটু আতঙ্কিত হয়েছে, ভয় পাইছে, এটা আমি দূরছি বলে। তো এটাকে আমি ছেড়ে দিই, এগুলো হচ্ছে ইচ্ছা মতো এরা ঘাস খাক। অনেক টিভি। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটা দারুণ বিষয় দেখানোর চেষ্টা করলাম। এটা কোনো খামারে নয়, এক বয়োজ্যেষ্ঠ মুরব্বী, প্রায় 100 বর্ষ মুরব্বী, ওনার বয়স প্রায় 100 বছর। উনি এই এই ভেড়াগুলোকে লালন পালন করতেছে, তাও একদম ছেড়ে দিয়ে 13টা ভেড়া নিয়ে আসছে। এগুলো উনি নিজেই কন্ট্রোল করে, কোনো সমস্যা হয় না। উনি ডাক দিলে এগুলো কথা শুনে প্রতিদিন বাড়ি থেকে এভাবে নিয়ে আসেন। হ্যাঁ প্রতিদিন। আবার এই সন্ধ্যাবেলায় নিয়ে যান। হ্যাঁ এটা আসর আজমের আগে আগে যাই। সকালবেলায় কটার সময় নিয়ে আসেন? সকালবেলায় আহি 9টা 10টায়। এই এলাকাতে আপনার এরকম ভেড়ার পাল ছাড়া আরো কারো পাল আছে? এতই নাই, কিছু 2টা কিছু 3টা এরকম আছে। ভেড়া বাচ্চা দেয় কেমন বছরে? বছরে 2বার। 2বার। সাধারণত কয়টা বাচ্চা হয়? 3টা হয় 4টা হয়। 3-4টা করেও হয়। মানে একাধিক হয়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। ভিডিওটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে তাকেও দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।